टू माई चैनल वेलकामिंग न्यू ब्लॉग। आशा करी तुम्हारा सबा खूब भलो आचो और हमीय भलो आची और एखन देखे हमें बुझते ही पार्छ जो हमें रेडी गेसि और कौ एक जा हाँ हमें जाच्छी मार्केट। तो कल के ब्लगटा जेखान शेष कर ठीक तरपर के ब्लगटा आर स्टार्ट करी और एन रेडी गेची और एकटू पर बड़ोब ऐले ट्यूशन पढ़ा ऐले ट्यूशन पढ़े नाम बैरिए जाब। तो आज के कीरकम मैंने सीम्पल बजार तो जा विड़ी मैं सीम्पल एक ड्रेस पड़े तो एक बार चटकर तुम्हारे देखिए दी दाड़ो। तो ये देखो ये हमार पुरो लुकटा एकदम सीम्पल और स्वेटर एखो पड़ी और स्वेटारेजो यटाई पर स्वेटरटाई पर। तो चलो बसि देरी हो जाए बजे 8:10 तो बसि कथा देखो गलाटा काशी चले आस तो बेसि कथा बोलना तपर हमें एन बड़ो तपर आबा तुम्हारे साथ रास्ते कथा हे। तो मैंने क्या कीरकम बेडशीट पर्दा तो तुम्हारे देखिए तो बेडशीट कैसे कल के नेक्स्ट दिन तुम्हारे साथ शेयर करब और आशाते आज नेक्स्ट दिन एकदम बेडशीटों पातब और नतून पर्दाओ लगा दिए पुरो हमारे घर लुकटा तुम्हारे साथ शेयर करब। तो एखकर मतन टाटा देखा। तो देखो आमरा ए दोकानटा थेके बेडशीट आर ना बेडशीटा ना बेडशीटा अन्य दोकान थेके ए दोकानटा थेके पर्दागुलो आर माने पापोसटा जेटा देखालाम तोमादेरके सेटा नियेछि आर बेडशीटा अन्य दोकाने नियेछि। तो देखो तोमादेरके दोकानटा एकटु घुरिये देखिये दिलाम। एवरीवन एंड वेलकम बैक टू माय चैनल वेलकम इन न्यू व्लॉग। आज हलो नेक्स्ट दिन आज हलो ट्यूसडे आज ट्यूसडे तुम्हारा जानो जे आमादेर बजरंगबलीर पुजो थाके। तो आमी उठे गेछि एकटु अनेकक्षण आगे उठेछि और एखन आमी चा खाच्छि। तो भावलाम चा खेते खेते तुम्हारे साथे कथाटा बोले नि। केमन आछो सबाई? आशा करी सबाई खूब भलो आछो और आमिओ भलो आछी। और आज के एखन बाजे 8:45 मैंने एकटू आगे ना आमी 8:45 उठेछी। उठे जा जा काज थाके आमार रोजेर डिउटी ता सब किछु करे निये आमी एखन चा बानालाम और चाटा खाच्छी और हजबैंड आर छेले केउ एखनो उठेनि ओदेरके डाकछी उठे जाओयार जन्य। और ओदिके रकी चित्कार करछे ओके दूध बिस्कुट दिते हबे तो ओनार मध्ये दूध बिस्कुटटा खेये नेय। तो भाबलाम जे आमी आगे चाटा खेये नि खेये निये रकीके देबो। आर आजके तो भात रान्ना करबो ना दुपुरे आजके ময়দা করবো। तो देखि कि बानानो जाए जदि किछु नतुनत्व बानाय ताहले अवश्यई तोमादेर साथे सेटा शेयर करबो। आर जदि एरकमि सिम्पलि लुचि परोटा हय तो सेटा तो आर देखानोर किछु नेय। तो देखा जा की करी। तो संगे थेको आदिते थाको ब्लॉगिंग में देखी ना और पर आबार कथा होच्छे चाटा खेये नि। तो गाइज देखो आज के तुम्हारे नहीं एसछी गुलाब जामुन एक पैकेट। तो ये गुलाब जामुन पैकेटा दिखे हमें मिस्टीगुलो बनाब। तो देखो बनानों जो पैकेट केटे हमें एक बाटी डास्टा ढेले निलाम और ये हमें किछु मेशाते होच्छे ना एटाते आमार सब किछु मेशानो ही आछे एकदम रेडिमेड। तो आमी शुद्ध अल्प जल दिए दिए एटा एकटा डो तैरि करब एकटु माने डोटा जेमन परफेक्ट हय खूब नरमो हबे ना और खूब जे शक्त हबे ताओ हबे ना मीडियम साइजेर मीडियम एक डो तैरि करते हबे। और आमार देखो डोटा बनानो हये गेछे एटा एकटु बेशी करे थासते हय और छोट छोट आमी गुलकी पाकिये निच्छि। तो एटा जखन तेले भाजा हय बा रसे जखन फेला हबे तखन एटा डबल हये जाबे तार जन्य माने ओई गोला छोट छोट गुलतीगुलोके एकटु छोट बानाते हबे। तो आमी एके एके सब गुलतीगुलो बानिये निये फिरे आसछि।
পারে আমি ওগুলো ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে পরিমাণ মতো আমি রিফাইন্ড অয়েল নিয়ে নিলাম আর তেলটা একটু বেশি লাগবে কারণ কি এটা ডুবো তেলে ভাজতে হয় তো আমার তেল গরম হয়ে গেছে আমি একে একে এপরে গোল গুলতিগুলো ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে সবগুলো একসাথে ভাজা যাবে না কারণ কি লেগে যেতে পারে কিংবা ভেঙে যেতে পারে তাই আমি দুবারে সব মিষ্টিগুলো ভেজে নিচ্ছি আমার 20টা মতো পিস হয়েছে একটা প্যাকেটে তো দেখো আমি আস্তে আস্তে এগুলো উল্টোটা পাল্টা করে ভেজে নিচ্ছি আর এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করা যাবে না তাহলে কি হবে ওপরটা কাঁচা মানে ওপরটা ভাজা হয়ে যাবে ভেতরটা কাঁচা রয়ে যাবে আর এপাশে দেখো আমি আরেকটা অন্য কড়াইয়ে চিনি রসটা বানানোর জন্যে জল আর চিনি বসিয়ে দিয়েছি রসটা একপাশে হতে থাকুক আর এপাশে আমি মিষ্টিগুলো ভেজে নিচ্ছি তো মিষ্টিগুলো আমার প্রায় ভাজা হয়েই গেছে ভাজা একদম লাল লাল করে আর এবারে একটা পাত্রে তুলে নিয়ে আমি অপেক্ষা করব রসটা হওয়ার পর্যন্ত দেখো রসটা আমার হয়ে গেছে আমি এরপর আস্তে আস্তে মিষ্টিগুলো গরম রসেতেই ছেড়ে দিতে হবে তাহলে কী হবে ভেতরে মিষ্টির ভেতর পর্যন্ত রসটা ঢুকবে তো আমার অলমোস্ট গোলাপ জামুন রেডি গোলাপ জামুনটা কতটা সফট হয়েছে এটা দেখার জন্য আমি একটা ডিশে একটা নিয়ে নিয়েছি দেখো একদম নরম তুলতুলে একবার চামচটা দিতেই ভেঙে গেল আর একটু ছোট করে কেটে তোমাদের সামনে থেকে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে মিষ্টিটা দেখো আর খেতেও কিন্তু খুব দুর্দান্ত হয়েছে তো দেখো এখানে আমার এটা হচ্ছে আলুর পরোটা করার জন্য মেখে রেখেছি আলাদা আর এটা হচ্ছে আলাদা সবজি পরোটা যেটা তোমাদেরকে বলেছিলাম তো ছেলে খাবে আলুর পরোটা আর আমরা খাবো সবজি পরোটা তো ফ্রেন্ড এখন বাজে 12:45 আর আমি একটু জাস্ট বসলাম তো আমি আজকে একটা তোমাদেরকে সকালে যেমন বললাম যে আমি নতুন কিছু যদি করি তাহলে তোমাদের সাথে শেয়ার করব তো আজকে নতুন বলতে আমি একটু গোলাপ জামুন বানিয়েছি তো সেটা তো অবশ্যই তোমাদের সাথে মানে শেয়ার করব আমি তো আর বলো না কি সমস্যা ছেলে বলছে আমি খাবো আলুর পরোটা আর আমরা দুজনে তোমরা জানো আমি আগে কোনো এক ব্লগে বলেইছিলাম যে আমার হাজব্যান্ড সুগারের রোগী আর আমিও কিন্তু সুগারের রোগী যেটা তোমাদের সাথে এতদিন শেয়ার করিনি সেটা হলো আমিও কিন্তু একজন সুগার পেশেন্ট তো কিন্তু আমাদের কোনো ডায়েটিং হয় না আমার তো মেনলি হয়ই না আমি খেয়ে নিই আমি আলু মিষ্টি সবই খেয়ে নিচ্ছি তবে আমার ভাতের অতটা নেশা নেই ভাত আমি একবারই খাই দুপুরে কিন্তু মিষ্টি টিষ্টি সবই খাওয়া হয়ে যাচ্ছে আলুও খাওয়া হয়ে যাচ্ছে তাই ভাবলাম আজকে যে আজকে যখন আমি মানে ময়দা বানাবই তাহলে আর আলুর পরোটা কেন কারণ আলুর পরিমাণটা অনেকটাই লাগে তো আলু পরোটা করব না তাহলে সবজি পরোটা বানাবো সবজিটাও খাওয়া হয়ে যাবে আর পরোটাটাও খাওয়া হয়ে যাবে তো সেই জন্য আমি দুটা আলাদা আলাদাভাবে দুরকমভাবে বানিয়েছি ছেলের জন্য করেছি আলুর পরোটা আর আমাদের জন্য সবজি সবজি বলতে বিনস গাজর আর মটরশুঁটি দিয়েছি তো ফুলকপি বাড়িতে ছিল না ফুলকপি থাকলে ফুলকপিও দেওয়া যেত তো এখন সমস্যা হচ্ছে যে দুটোকে আমি আলাদা আলাদাভাবে পুর বানিয়ে করার চেষ্টা করেছিলাম কিন্তু হয়ে এক করতে গেছি হয়ে গেছে এক তবে এটা একটা নতুনত্ব রেসিপি হয়ে গেছে তো সেটা আর তোমাদের সাথে পুরোটা শেয়ার করিনি শুধু পরোটাটা বানানোর সময় তোমাদেরকে দেখাবো আর আমি কিভাবে বানিয়েছি সেটা তখনই তোমাদেরকে বলে দেব ঠিক আছে তাহলে এখন আমার 12:00 বাজতে আছে ছেলের এখনও পুজো হয়নি মাঠে চলে গেছে খেলতে তো আমি ডেকে আনি ওকে আর আমার বাকি খাবার দাবারগুলোও বানিয়ে নিই ঝটপট করে তারপর তোমাদের সাথে কথা বলছি তো দেখো এটা এখন আমি আলুর পরোটাটা বেলছি আর আলুটার মধ্যে আমি কিন্তু কোনো রকম জল অ্যাড করিনি আলুটাকে সেদ্ধ করে মিক্সারে একটু বেটে নিয়ে তারপর আটার সাথে মেখেছি আর এটা এখন আমি সেকে নিচ্ছি আর এটার মধ্যে একটু কালো জিরে আর আদা মানে আদা দিয়ে একটুখানি তেল দিয়ে ভেজেছি আর এটা হলো সেই সবজি পরোটাটা যেটার মধ্যে বিনস মটরশুঁটি আর গাজর আছে এটা আমার হাজব্যান্ডের আর আমার জন্য তো দেখো
আমার সবজি পরোটা রেডি, আর এপাশে আমার আলুর পরোটাও রেডি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুলো না, প্লিজ একটা লাইক করে দিও। গুড আফটারনুন ফ্রেন্ড, অ্যান্ড এখন বাজে 1:25, আর এখন দেখতে পারো যে আমার স্নান হয়ে গেছে, আর আমি একটা চুড়িদার পরেছি। কেন কি বলো তো, যে চুড়িদারগুলো সব রয়ে যাচ্ছে, পরা হচ্ছে না, কারণ বাইরে তো খুব একটা বেরোনো হয় না। তো ভাবলাম যে আজকে স্নান করে চুড়িদারটাই বাড়িতে পরি। তো তোমাদেরকে আমি যেটা বলেছিলাম যে বেডশিট আর পিলো কাভারগুলো কেনা হয়েছে, তো সেগুলো আমি নেক্সট দিন দেখাবো। তো এখন আমি বসেছি সেগুলো তোমাদেরকে দেখাবো বলে, আগে দেখিনি, তারপর আমি খাঁচানোর পর আর বেডশিট পাতার পর তোমাদের সাথে পরে শেয়ার করব। তো দেখো, তো নতুন বেডশিট পাতার পর কেমন লাগছে ঘরের লুকটা একবার দেখে নাও। তো গাইস, তখন ভিডিওটা জাস্ট স্টার্ট করেছি আর তোমাদেরকে দেখাতে দেখাতে মানে হাজব্যান্ড চলে এসেছে, খাবার দিতে না তাহলে তাকে খাবার দিতে যেতে হলো। আর এখন বাজে 2:45, আমি আবার তখন ভিডিওটা পজ করে দিয়েছিলাম। তো আমি তারপরে পজ করার পর রকিকে খাবার দিলাম, রকিকে বাইরে নিয়ে গেলাম, আর তারপরে হাজব্যান্ডকে খেতে দিলাম, হাজব্যান্ড খেয়ে অফিস বেরিয়ে গেল, ছেলে খাচ্ছে, এরপর আমি আবার বসেছি তোমাদের সাথে কথা বলবো বলে, আর কী কী নিয়েছিলাম কালকে সেগুলো তোমাদেরকে দেখাবো বলে। তো বেশি কথা না বলে আগে চটপট দেখিয়ে দিই কী কী নিয়েছি। এই দেখো এই বেডশিটটা, এটার এই পাশটা এরকম স্ট্রাইপ আছে, আর এরকম সাইডে ফুলগুলো আছে। এটা স্কাই কালারের, ডিপ স্কাই কালারের একটা বেডশিট এটা নিয়েছি। আর এই দেখো এই অরেঞ্জ কালারের এই বেডশিটটা, এটা পুরোটা এই এইরকমই প্রিন্ট করা, মাঝে মাঝে একটা করে ফুল করা আছে, এটা একটা বেডশিট নিয়েছি। আর নিয়েছি এই দেখো একটা, এটা সেই ভেলভেট টাইপের, এটা একটা পাপোস। আর সেদিনে তোমাদেরকে দেখিয়েছিলাম পর্দাগুলো, তো তারই বলেছিলাম যে একটা ইয়ে হয়েছে, ছোটো হয়েছে, মানে এক পাশটা আর একটা নিতে হবে, তো সেটারই আরেকটা কালকে নিয়ে এলাম, এরপর আজকে লাগাবো। আর নিয়েছি 4 কোলবালিশের কাভার, আমার মানে মাথার বালিশের কাভার আছে, কিন্তু কোলবালিশের কাভারগুলো ইয়ে হয়ে গেছিলো, একটু কেমন পুরনো পুরনো হয়ে গেছিলো, তো তার জন্যে এরকম 4 কাভার নিয়েছি। এ সব দুটো এরকম, এটার দুটো একই, আর এইটা হচ্ছে ম্যাচিং হয়নি, তাও এটা খানিকটা ওই আমার বেড কাভারটা টাইপেরই, তো এটা নিয়েছি একটা, আর এই একটা অরেঞ্জ কালারের, হালকা অরেঞ্জ কালারের, 4 কোলবালিশের কাভার। তো আমার এই মানে বেডশিট, কোলবালিশের কাভার আর পর্দা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা এখনও করনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দাও। আজকের ভিডিওটা কাল রাত থেকে কন্টিনিউ চলছে, কাল রাতে আমি মার্কেট যাওয়ার আগে থেকে স্টার্ট করেছি, আজ সারাদিনে দুপুর পর্যন্ত কী কী করলাম আমি যা যা করেছি সবই তোমাদের সাথে শেয়ার করেছি। তো আর বেশি এটাকে বাড়াচ্ছি না, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট দিন একটা নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অ্যান্ড অলওয়েজ স্মাইল, অল টাইম হ্যাপি, অ্যান্ড টেক কেয়ার, বাই বাই।